গ্লোবাল মার্কেটে লঞ্চ হলো Xiaomiর আরেকটি নতুন ফোন Xiaomi 11i। স্মার্টফোন দুনিয়ার নতুন আরেকটি কেরার, যেখানে Xiaomi প্রোভাইড করেছে 6.67 ইঞ্চির ফুল এইচডি প্লাসের সুপার অ্যামোলেড প্যানেল, সাথে 120 হার্টজের রিফ্রেশ রেট। ক্যামেরা সেকশনে রয়েছে কোয়াড ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরাটি হচ্ছে 108 মেগাপিক্সেল, এবং এর প্রসেস সেকশনে রয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 920 5G, এবং ব্যাটারি সেকশনে দেওয়া হয়েছে 5160 মিলিঅ্যাম্পিয়ার, এবং বক্সে পাবে 67 ওয়াটের ফাস্ট চার্জার। তো আজকের ভিডিওতে আমি এই ফোনটি সম্পর্কে ইন ডিটেলস আলোচনা করব। পুরো ভিডিওটি জুড়ে আমি তিতাস থাকবো আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আলট্রা ক্রিয়েটর ইউটিউব চ্যানেল। তো চলুন শুরু করা যাক। তো চলুন ফার্স্ট ফোনটিকে আনবক্সিং করে ফেলি। তো বক্স কন্টেন্ট হিসেবে যা কিছু রয়েছে, বক্সটি খুললে ফার্স্টেই পাবে আরেকটি বক্স, যেটিতে ডিজাইন বাই Xiaomi লেখা রয়েছে, অর্থাৎ Xiaomiর করা ডিজাইন এটি বোঝাচ্ছে। তো এর মধ্যে রয়েছে ইউজার ম্যানুয়াল এবং সিম ইজেক্টর পিন। তারপরে পাবে মেইন ডিভাইস অর্থাৎ ফোনটি। তো তারপরে পাবে 67 ওয়াটের ফাস্ট চার্জার এবং USB Type-C কেবল। তো বক্স কন্টেন্ট হিসেবে এসবই প্রোভাইড করেছে Xiaomi। ফোনটির ডিজাইন এবং আউটলুকের কথা বলতে গেলে খুবই সুন্দর ডিজাইন করেছে Xiaomi। ফ্রন্ট এবং ব্যাক গ্লাস এবং প্লাস্টিক ফ্রেম, এক কথায় অসাধারণ ডিজাইন করেছে Xiaomi। কথা বলা যাক ফোনটির ডিসপ্লে সেকশনকে নিয়ে। Xiaomi 11i এর ডিসপ্লে সেকশনে রয়েছে 6.67 ইঞ্চির সুপার অ্যামোলেড প্যানেল, যার রেজুলেশন ফুল এইচডি প্লাস অর্থাৎ 2400x1080 পিক্সেল, সাথে 120 হার্টজের রিফ্রেশ রেট, 395 ppi ডেনসিটি, 360 হার্টজ টর্চ স্যাম্পলিং রেট এবং সনিট পিক ব্রাইটনেস। ডিসপ্লেটি খুবই চমৎকার, এক কথায় অসাধারণ ডিসপ্লেকে প্রোভাইড করেছে Xiaomi। ডিসপ্লেটির চিন এবং ব্যাজেলস খুবই চিকন রাখা হয়েছে, এবং ডিসপ্লেটির টপ সেন্টার পজিশন রয়েছে সিঙ্গেল পাঞ্চল সেলফি ক্যামেরা, যেটিকেও খুবই ছোট করেছে Xiaomi। দেখতে খুবই চমৎকার লাগছে, এক কথায় অসাধারণ। তো এবার কথা বলা যাক ফোনটির ক্যামেরা সেকশনকে নিয়ে। তো ফোনটির রেয়ার প্যানেলে দেওয়া হয়েছে কোয়াড ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরাটি হচ্ছে 108 মেগাপিক্সেল, এবং সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরা, এবং সর্বশেষ দুটি ক্যামেরা হচ্ছে 2 মেগাপিক্সেল করে ডেপথ এবং ম্যাক্রো সেন্সর, এবং ফোনটির ফ্রন্টে রয়েছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ক্যামেরা পারফরমেন্সের কথা বলতে গেলে ডে অর লো লাইট দুই ধরনের লাইট কন্ডিশনেই ফোনটির মেইন ক্যামেরা এবং আলট্রা ওয়াইড ক্যামেরা দিয়ে খুবই সুন্দর সুন্দর ছবি তোলা যায়। ছবিতে পর্যাপ্ত পরিমাণ শার্পনেস এবং ডিটেলস রয়েছে, সেই সাথে ছবির ডাইনামিক রেঞ্জও খুবই ভালো পেয়েছি। অপরদিকে 2 মেগাপিক্সেল করে ডেপথ এবং ম্যাক্রো সেন্সরের কথা বলতে গেলে ভালো লাইট কন্ডিশনে বেশ ভালো ছবি ক্যাপচার করা সম্ভব, বাট লো লাইটে এর পারফরমেন্স ততটাও ভালো নয়, মোটামুটি মানের ছবিকে ক্যাপচার করতে পারে। ফোনটি দ্বারা 4K 30 FPS ভিডিও রেকর্ড করা যাবে, এবং ফোনটির ফ্রন্টে দেওয়া হয়েছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটির পারফরমেন্সও খুবই ভালো পেয়েছি, এক কথায় অসাধারণ সেলফি তোলে। তো ওভারঅল বলতে গেলে ফোনটির ক্যামেরা সেকশন যথেষ্ট ইমপ্রেসিভ লেগেছে। তো এবার আসা যাক ফোনটির হার্ডওয়্যার সেগমেন্টকে নিয়ে। তো ফোনটির প্রসেসর সেকশনে Xiaomi প্রোভাইড করেছে মিডিয়াটেক ডাইমেনসিটি 920 5G 6 ন্যানোমিটার অক্টাকোর প্রসেসর, যার দুটি কোর হচ্ছে 2.5 GHz কর্টেক্স A78, এবং বাকি 6টি কোর হচ্ছে 2 GHz কর্টেক্স A55, এবং এর গ্রাফিক সেকশনকে পাওয়ার করছে Mali G68 MC4। ফোনটির টোটাল দুটি র্যাম ভেরিয়েন্টে পাওয়া যাবে, 6128 এবং 8256 GB। ফোনটির র্যাম টাইপটি হচ্ছে LPDDR4X, এবং স্টোরেজ টাইপটি হচ্ছে UFS 2.2। ফোনটির গেমিং পারফরমেন্সের কথা বলতে গেলে আমি খুবই চমৎকার গেম প্লে পেয়েছি। পাবজিতে হাই গ্রাফিক্স এবং হাই ফ্রেম রেটে গেম প্লে করা যাবে। গেমটি প্লে করার সময় আমি তেমন কোনো লেগ বা ফ্রেম ড্রপের দেখা পাইনি। খুবই অসাধারণ লেগেছে এই ফোনটি দ্বারা গেম প্লে করার সময়, এক কথায় বলতে গেলে এটি নাম্বার 1 গেমিং ফোন বলা যায়। এবং ফোনটির ব্যাটারি সেকশনে দেওয়া হয়েছে বিগ ব্যাটারি, অর্থাৎ 5160 মিলিঅ্যাম্পিয়ার, এবং বক্সে রয়েছে সুপার ফাস্ট চার্জার 60 ওয়াট, যেটি দ্বারা 30 থেকে 32 মিনিটের মধ্যে ফুল চার্জ করা সম্ভব। এবং ব্যাটারি ব্যাকআপের কথা বলতে গেলে 1 থেকে 1.5 দিন অনায়াসেই ইউজ করা যাবে, এবং হেভি গেমিংয়ে 7 থেকে 8 ঘন্টার স্ক্রিন অন টাইমকে পাওয়া যাবে। তো এই ছিল Xiaomi 11i এর সকল তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে পারেন, এবং চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করতে পারেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।